মর্নিং ফ্রেন্ডস, আজকে আবার চলে এসেছি কলকাতার একটা ভারী বৃষ্টির দিন। আজ সকাল থেকেই খুব ভারী বৃষ্টি, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে তারিখ হচ্ছে 7 তারিখ, 7 আগস্ট 2023। প্রচণ্ড পরিমাণে সকাল থেকে বৃষ্টি, আকাশের অবস্থা খুবই খারাপ, সারাদিনই মেঘলা। দেখুন আকাশের অবস্থা খুব খারাপ, খুব হাওয়া বইছে। কিন্তু এটা হচ্ছে সুরসুন্ন এলাকা, বেহালা সুরসুন্না। আপনারা দেখেছি, দেখুন কী অবস্থা আকাশে। এর মধ্যেই জল জমতে শুরু করেছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, তবু লোক কিন্তু রাস্তায় বেরোচ্ছে। আজকে সানডে, সব বেড়াতেও যাচ্ছে। এই বৃষ্টির দিনে প্রত্যেকটা ঘরে ঘরে চিকেন আর মটন। আজকের মেনু হচ্ছে চিকেন, না হলে মটন। আর যারা একটু পছন্দ করে তারা একটু খিচুড়ি খেতে পছন্দ করে। ওয়েদার ঠান্ডা ঠান্ডা আছে, রাস্তাঘাটে লোকজন বেরিয়েছে। আকাশ যা অবস্থা আকাশের, মনে হয় না কাটবে আজকে। সারাদিনে নিম্নচাপ চলছে, নিম্নচাপই চলবে মনে হচ্ছে। তো রাস্তাঘাটে লোকজন কিছু বেরিয়েছে, টুকটাক দোকান বাজার করতেই লোকজন বেরোচ্ছে রাস্তায়। সকাল থেকেই মুষলধারে বৃষ্টি, যত বেলা হচ্ছে বৃষ্টির স্পিড কিন্তু বাড়ছে, তার সাথে হাওয়াও খুব দিচ্ছে। চলুন আজকে দেখে গেলাম আজকের ওয়েদার। যতই সম্ভব আজকে সারাদিনই এরকম ওয়েদার থাকবে। আপনারাও সাবধানে বেরোবেন রাস্তাঘাটে। চারিদিকে জল ফল জমে গেছে, রাস্তাও গর্ত গর্ত হয়ে গেছে। একটু কেয়ারফুলি রাস্তায় যাবেন, কেন সব জায়গায় এক হাঁটু প্রায় জল। টানা 2-3 দিন বৃষ্টি হয়েছে কলকাতায়। আর বাড়ি থেকে বেরোনোর সময় ছাতা আর রেইনকোট অবশ্যই নিয়ে বেরোবেন। ওকে ফ্রেন্ডস, আজকের মতো এইটুখানি। প্লিজ সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন রোজ রোজ আপডেট খবর দেবো আপনাদের। গুড বাই।